এই মুহূর্তে সিলেটের টুকের বাজার এলাকায় আছেন রিপোর্টার ইকরামুল কবির। সরাসরি যাচ্ছি তার কাছে। একেবারে ভয়াবহ পরিস্থিতি বা ভয়ঙ্কর পরিস্থিতি যাকে বলে সেই অবস্থার মধ্যে আছে সিলেট। পুরা সিলেট এবং সুনামগঞ্জে একেবারে পানির নিচে তলিয়ে গেছে। আমার পিছনে যেই সড়কটি আছে সিলেট থেকে সুনামগঞ্জ চলে গেছে, সেই সড়কটি একেবারে পানিতে পরিপূর্ণ এবং এই সড়ক আমরা সিলেট থেকে 8 কিলোমিটার পথ অনেক প্রায় কমর পরিমাণ পানি হয়ে এই পর্যন্ত এসেছি। তারপরে সুনামগঞ্জে যাওয়ার পুরো রাস্তাই বন্ধ। এই দেখতে পাচ্ছেন এখান থেকে একেবারে সুনামগঞ্জ পর্যন্ত কোথাও কমর পানি, কোথাও গলা পানি এই অবস্থা। এবং এই আশেপাশে যে মসজিদগুলো আছে, যে দোতলা ভবনগুলো আছে, সব জায়গায় এসে আশেপাশের মানুষেরা আশ্রয় নিয়েছে। আমরা এই এলাকায় এসে সেনাবাহিনীর পক্ষ থেকে তারা উদ্ধার অভিযান চালাচ্ছেন এবং উদ্ধার অভিযানে সেনাবাহিনী স্পিডবোট নিয়ে, বড় ট্রাক, লরি নিয়ে এই এলাকায় বিভিন্ন জায়গা থেকে যারা এসে এখানে আটকে আছে তাদেরকে উদ্ধার করে নিরাপদে নিয়ে যাচ্ছে। বা এখানে যারা ঢাকা বা অন্যান্য জায়গা থেকে যে সুনামগঞ্জে যেতে পারছে না বা অন্যান্য জায়গায় যেতে পারছে না তাদেরকে উদ্ধার করে সেনাবাহিনী নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, বজ্রপাত হচ্ছে, এখানে টিকাই কষ্ট। এই বন্যার অন্যতম কারণ হচ্ছে গিয়ে এখানে যে মেঘালয়ের চেরাপুঞ্জিতে গতকালকে 972 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে, যা 122 বছরের ইতিহাসে এই জুন মাসে এত বৃষ্টি হয়নি এবং 27 বছরের ইতিহাসে বৃষ্টি রেকর্ড করা হয়েছে চেরাপুঞ্জিতে। সেই চেরাপুঞ্জির বৃষ্টি, এই 972 মিলিমিটার বৃষ্টি কিন্তু সিলেটে দিয়ে ঢুকছে এবং সিলেটের যে সুনামগঞ্জ এবং সিলেটের আশেপাশে যেই রাজ্যগুলো আছে বা যে নদীগুলো আছে বা মেঘালয়, আসাম, সব জায়গায় বন্যা হচ্ছে। এই বন্যার কারণে এই জায়গাতে পানি ঢুকছে। পানি ঢুকে সিলেট, সুনামগঞ্জ একেবারে তলিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেনাবাহিনী স্পিডবোট নিয়ে বিভিন্ন বাসা বাড়ির থেকে মানুষদের উদ্ধার করছে এবং সেনাবাহিনী বড় বড় ট্রাক, লরি এনে, আমরা কিছু সময় আগে দেখেছি ট্রাকে করে এখানে যে তাদের বড় লরি আছে সেই লরি করে বিভিন্ন জায়গা থেকে যারা মানুষ এসে এখানে আটকেছে তাদেরকে নিয়ে তাদের গন্তব্যে পৌঁছে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী তাদের বেশ কিছু ট্রাক এবং লরি নিয়ে এই জায়গায় এসে উদ্ধার অভিযান চালাচ্ছেন এবং তাদের শুধুমাত্র এই জায়গায় নয়, সিলেটের কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, সুনামগঞ্জ এবং সব জায়গাতেই সেনাবাহিনী তাদের তৎপরতা চালাচ্ছেন, উদ্ধার তৎপরতা চালাচ্ছেন এবং যাতে করে কোনো মানুষ আটকে না পড়ে, কোনো মানুষ যেন কোনো জায়গায় বিপদগ্রস্ত না হয়, সব তৎপরতা চালাচ্ছে সেনাবাহিনী। সব কিছু মিলে বলা যায় সিলেটে একটি ভয়াবহ পরিস্থিতির মধ্যে সিলেট অতিবাহিত হচ্ছে এবং স্মরণকালের একটি বন্যা। এই পর্যন্ত যারা বয়োজ্যেষ্ঠ আছে তারা বলছে তাদের স্মরণও নেই এত বড় বন্যা সিলেটে হতে পারে। মোটামুটি এই ছিল সিলেটে যে একটি ভয়ঙ্কর বন্যার দিকে যাচ্ছে এবং সিলেটের মানুষ যে একটি ভয়াবহ অবস্থার মধ্যে পৌঁছে গেছে তার সর্বশেষ খবর। এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম সিলেটের টুকুর বাজার এলাকায়।